প্রিয় সমীপে, তোমার নামই প্রথমে থামতে হচ্ছে। কি করব বলো? তোমার নাম ভাঙিয়ে কতজন কবি, গল্পকার, গীতিকার বনে যাচ্ছে। তুমি হয়ে উঠেছো লেখনীর মূল উপজীব্য ও প্রেরণা। এদিকে অসহায় আমি তোমার কিনা এক মুহূর্ত অনুভবের সাহসই পাই না। আমি বিশেষ কোনো গুণধর পুরুষ নই, আবার সুপুরুষও নয়, তবে পুরুষ বটে। সৌন্দর্যের পূজারী বলে তোমায় নিয়ে আজ একটু আধটু লেখার দুঃসাহস জুগিয়েছি। বেমানান লাগলে ফুল ভেবে ভুলগুলো না হয় নিঃশ্বাসের সাথে উড়িয়ে দিও বহু ক্রোশ দূরে। বলছি তোমায় নিয়ে, তোমার সেই সব মুগ্ধতা নিয়ে যা আমার দু চোখে চাতক পাখির মতো পলক জুড়ে ডানা ঝাপটায়। মধ্যরাতের ঘুমহীন নিদ্রার মূল দায়ভার নিঃসংকোচে তোমার ওপর চাপিয়ে দিলাম। তোমার চোখ দুটোতে বিশেষ তো কিছু নেই এমনটা ভেবে একটা দিনও কাটাতে পারেনি। মাথা জুড়ে তোমার চোখ দুটোর মায়া চেপে বসেছে। বারবার অনিচ্ছন্যায় ভুগতে বাধ্য হচ্ছে যে কেন ভেবেছি তোমার চোখ মায়া শূন্য। ওই চোখ দ্বয়ের ওপরে ঠায় গোজা বাঁকানো ভ্রু জোড়ার গঙ্গার রূপ দেখেছি। আঁকাবাঁকা প্রবাহমান নদীর স্রোত শ্রেণীর মতো বহিয়া সে যেন সীমানা ছেড়ে বহুদূর। তোমার শাড়ির ভাঁজে খুঁজেছি আকাশের সব রং, বর্ষা, শরৎ কিংবা বসন্তের সব মানানসই রং তোমার শাড়ির ঝাপটে তোমায় ছেয়ে থাকে। তুমি সব রঙই নিজেকে রাঙিয়ে সব কালকে রঙিন করেছো রঙিন। কপালের ভাঁজে এঁটে থাকা টিপটা দেখে ইচ্ছা হয় খুব, যেন ভাবি যদি টিপ হয়ে তোমায় ছুঁয়ে থাকার সুযোগ পেতাম, হয়তো বিনা জবাবদিহিতায় থাকার সুযোগ হতো তখন এই জন্মে। পারছি না, হাত এগোচ্ছে না আর। না জানি তোমায় নিয়ে লিখতে বসে তোমার কোনো মুগ্ধতাকে বাদ দিয়ে বসি। পরে না তোমার গুণ কীর্তন মঞ্চে আমাকে অযোগ্য প্রমাণ করে দোষী সাব্যস্ত করা হয়। শেষ লিখনে লিখে দিয়ে যাচ্ছি, তুমি ঠিক, তুমি নও। তুমি আমার সূর্যাস্তের শেষ গোধূলি, তুমি ঠিক, তুমি নও। তুমি আমার নিঃশ্বাসের ভাঁজে জপা মাধবী। তুমি শান্তি হয়ে যাও, তুমি আমার পৃথিবী হয়ে যাও। তোমার বিস্তৃত সীমারেখায় ছুটতে ছুটতে আমার ইহকাল কেটে যাক। তুমি হয়ে ওঠো অসীম শব্দে সাজানো কবিতার নাই। তোমায় পড়তে পড়তে আমার দিন ফুরিয়ে রাত কেটে যাক। তুমি আমার আকাশের উত্তপ্ত সূর্য হয়ে যাও। তোমার আলোকনায় আলোকিত হোক অন্ধকারের ভয়াল জীবনের আর্তনাদ। তুমি বরং আমার জন্য বাতাস হয়ে প্রভাবিত হও। তোমার অভাবে বেঁচে থাকা আমার জন্য অসম্ভব হয়ে উঠুক। তোমার ঈশ্বর হয়ে ছুঁয়ে যাও গলার ভাঁজ। তোমার নাম জপতে জপতে আয়ু ফুরিয়ে যাক। তুমি শান্তি হয়ে যাও, চোখ ছাড়িয়ে দাও মলিন ভূমির প্রতিটা গলিকণ। অপেক্ষায় উপচে পড়ে বিষাদ ঢেউ। তোমায় অনুভবের তৃপ্তি হোক মন। তোমায় পেয়ে বাঁচার ইচ্ছে বেড়ে যাক। ভেঙে পড়া হৃদয়ের সহস্র যুগ। বেনামি চিঠি, তুমিও কি ছুঁয়েছ আধারের মলিনতা? কি দারুণ শিশির ভেজা দুর্ভা ঘাসের মতো সিক্ত দু চোখের পাতা। তুমিও কি জেনেছ সময়ের গা ঘেঁষে বদলেছে কত রং, বদলেছে শত ঢং, হয়েছে কত দূরত্ব, সহস্র মাইল ছেড়ে কত জোনাক। তুমিও কি দেখেছ আগবেলা ঘেঁষে ওপরের আকাশে রৌদ্রের মেঘ ঠিক নীল আকাশে কীভাবে ভিড়ে যায়? তুমিও কি শুনেছ অপরিচিত কোনো কণ্ঠ ডাক, যে ভীষণ করে দিতে চায় শুদ্ধতার ছাউয়া ভালোবাসার ঝাঁক? দেখেছ কি খোঁজ জানালা হতে দেখা দূরের ডানা ঝাপটানো শঙ্খচিলটা হারিয়েছে হঠাৎ? দেখেছ কি খোঁজ পেয়ে বসা বকুলের ধান হারিয়েছে প্রাণ, জায়গা করে নিয়েছে ময়লার স্তূপে নিদ্রানন অবিরত? পেয়েছ কি কোনো বেনামি চিঠি লিখেছে যে এমন কোনো প্রেরকের পরিচয়? শহরের পর শহরের দূরত্ব শেষ, তবুও মেলে না তাকে। তাকে খুঁজতে গিয়ে মিথ্যা মরিচিকার মায়ায় পড়ে কাকেই বা হারাতে হয় বেলা শেষে। বার্ধক্য প্রেম, বয়স যখন তোমার ঠিক 60 প্রবে, আমাদের 40তম বিবাহ বার্ষিকীতে তোমার ঢিলে চামড়া হাতে হাত রেখে কোনো এক গধূলির শেষ ক্ষণে ভিটামিনের তৈরি রাস্তায় আমরা দুজন নামব। পা মিলিয়ে চলার এতগুলো বছর পেরিয়ে এসে তোমাকে তখনও পাশে পাওয়ার এক তৃপ্তিদায়ক অনুভূতি মনটাকে নাড়িয়ে দেবে ক্রমাগত। উপরওয়ালার নিকট শুকরিয়া নিবেদনের শেষ নেই। মানসিক শান্তি খোঁজার আশ্রয়টা এখন অবধি সবচেয়ে বড় ভরসার জায়গা হিসেবে আমার স্পর্শে আছে। একটু পর পাশ কাটিয়ে হেসে চলা এক তরুণীর মিহি খোলা চুলে তুমি বিশালের দৃষ্টিতে তাকাবে। ততক্ষণে আমি তোমার ঘাড় ছাড়িয়ে পড়া চুলে হাতে গুজিয়ে
বিলি কেটে দিচ্ছি। তোমায় বুঝতে দিতে চাই না যে বয়সের তালে তোমার সাদা চুলের জোট আমায় আর কাছে টানে না। আমি বলি, তোমার চুলে এখন যে মুগ্ধতা আছে তা আর অন্য কারো চুলে খুঁজে পাওয়া দুষ্কর। রাস্তার পাশে শাড়ির ভাঁজ ঠিক করে দেওয়া নতুন দম্পতির দিকে তাকিয়ে তুমি দীর্ঘ নিঃশ্বাস ফেললে। আমি ততক্ষণে তোমার বাম পায়ের নিচে এলোমেলো হয়ে থাকা শাড়ির কুচি ঠিক করতে ব্যস্ত। তোমায় বোঝাতে চাই, বয়স বাড়লে কি দায়িত্ববোধ কমে যায়? বাকি আর 10টা প্রেমিকের চেয়ে বৃদ্ধ বয়সে এসেও তোমার প্রতি আমি একটু বেশি যত্নশীল। তোমাকে চমকে দিয়ে হঠাৎ করে ভঙ্গুর কণ্ঠে গেয়ে উঠব আমাদের সতেজ নির্মল সেই দিনগুলোর কোনো গান। তুমি তখন মুগ্ধ হয়ে কান পেতে শুনবে তোমার বৃদ্ধ প্রেমিকের সর্বোচ্চ চেষ্টায় গাওয়া বেসুরো গান। লাইন ভুলে যাওয়া জায়গা থেকে তুমি ঠিক সুর মিলিয়ে গানটা এগিয়ে নিয়ে যাবে বহুদূর, ঠিক যেমনটাই বরাবরই করে আসছো। রাস্তার বাম পাশে ঠিক আমাদের দেহের সাথে তোমার লেপটে নিয়ে নিরাপদে হাঁটবে। হাতের ভর দিয়ে হাঁটা তোমার লাঠিটাকে 4 দেওয়ালে বন্দি করে রেখেছে। আমার দেহের প্রাণ থাকা অবধি আমি তোমার একমাত্র সহায়ক হিসেবে রয়ে যেতে চাই। স্রষ্টার কৃপায় তোমায় আমি বাঁচিয়ে রাখি দুনিয়ার সব অশুভ দৃষ্টি হতে। তোমার নিরাপত্তা নিশ্চিত করে আমার বিশেষ কর্তব্য। পায়ের কাছে পড়ে থাকা কৃষ্ণচূড়ার পাপড়িগুলো খেলা করে বাতাসের সাথে উড়ে উড়ে ছড়িয়ে যাচ্ছে, যেন তারা আমাদের আজও বরণ করে নিতে ভীষণ উৎসুক। এভাবে দিনের সূর্য ধীরে ধীরে লুকাবে আকাশের কোনো এক চিরচেনা ভাঁজে। নেমে আসবে অন্ধকার, সন্ধ্যার চাদর ছেয়ে যাবে শহর জুড়ে। জোনাকির মিট আলোকে পিছু ছুটতে ছুটতে তোমায় নদীর পাড় ঘেঁষে দাঁড়িয়ে পিছনের ফেলে আসা জীবনের দিকে একবার ফিরে তাকাবো। বিশ্বাস, শ্রদ্ধা আর ভালোবাসার শিকলে বন্দি দুজন জীবনটাকে কত সুন্দর করে না পেরিয়ে আসলাম। প্রাপ্তির ভিড়ে অপ্রাপ্তিদের আনাগোনা একদমই নেই বললেই চলে। ঘাড়ে মাথা রেখে তুমি আলতো করে বলে উঠবে, যাকে আঁকড়ে এহকালটা কাটিয়ে দিলাম পড়ে গেলেও যেন তার হাতটা আমার স্পর্শে থাকে।